Welcome to my channel SBM English. Today I am going to discuss lesson 7 of class 10, that is The Cat, written by Andrew Barton Peterson. First we should know about the author Andrew Barton Peterson. প্রথমে আমরা জেনে নিই লেখক অ্যান্ড্রু বার্টন প্যাটারসন সম্পর্কে। অ্যান্ড্রু বার্টন প্যাটারসন 1864 to 1941 was an Australian poet, journalist and author who wrote extensively on Australian life. অ্যান্ড্রু বার্টন প্যাটারসন জন্মগ্রহণ করেছিলেন 1864 সালে এবং তিনি মারা যান 1941 সালে। তিনি ছিলেন একজন অস্ট্রেলিয়ান কবি, সাংবাদিক এবং লেখক, যিনি বেশিরভাগই লেখেন হচ্ছে অস্ট্রেলিয়ার যে দেশ তাদের এবং সেখানে যারা বাস করে অর্থাৎ অস্ট্রেলিয়ান যারা তাদের জীবনের ওপর। His notable works include Waltzing Matilda and The Man from Snowy River. তার বিখ্যাত সাহিত্য সৃষ্টিগুলি হল ওয়ালজিং মাতিলদা এবং দ্য ম্যান ফ্রম স্নোই রিভার। দ্য টেক্সট ডিসক্রাইবস ইন মাইনিউট ডিটেল দ্য ডেইলি অ্যাক্টিভিটিস অফ ক্যাটস। যে টেক্সটটা আমরা পড়তে চলেছি সেই টেক্সটে লেখক খুব পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করেছেন বিড়ালদের দৈনন্দিন কাজকর্মের কথা, দৈনন্দিন জীবনযাপনের কথা। দ্য হিউমারাস ন্যারেটিভ টেকস আস ইনটু দ্য ওয়ার্ল্ড অফ ক্যাটস। এই মজার ছলে যে লেখাটা হয়েছে সেই লেখাটা আমাদেরকে নিয়ে যায় বিড়ালদের জগতে, অ্যান্ড ইন্ডিকেটস টু আস দ্যাট দে মে নট বি দ্য জেন্টল অ্যান্ড টিমিড ক্রিচার্স দ্যাট উই টেক দেম ফর। এবং আমরা সাধারণত বিড়ালদের ভাবি যে বিড়ালরা খুব শান্ত নিরীহ প্রাণী, বেচারা এবং খুব ভীরু স্বভাবের একটা অ্যানিমাল, কিন্তু সেটা যে আদতে সত্য নয় সেটা আমরা এই টেক্সটটা পড়ার পরেই বুঝতে পারবো যে একটা ক্যাট কিন্তু শুধুমাত্র একটা নিরীহ শান্ত ভীরু স্বভাবের প্রাণী নয়। এবার স্টার্ট করব আমরা টেক্সটটা। ফার্স্ট হচ্ছে ইউনিট 1। মোস্ট পিপল থিঙ্ক দ্যাট দ্য ক্যাট ইজ অ্যান unintelligent animal, fond of ease and caring little for anything but mice and milk. বেশিরভাগ মানুষই মনে করে বিড়াল একেবারে বোকা একটা প্রাণী, আরামপ্রিয়, যারা শুধু দুধ আর ইঁদুর ছাড়া আর কিছু নিয়ে মাথা ঘামায় না। ফন্ড অফ ইজ, ইজ মানে হচ্ছে আরাম, যারা আরামপ্রিয়, ঠিক আছে, খুব পছন্দ করে। আর এই ফন্ড অফ কথাটা মানে হচ্ছে যে মানে পছন্দ করা। যেমন আমরা সেন্টেন্সে বলতে পারি যে আই এম ফন্ড অফ মিউজিক, আমি খুব গান শুনতে ভালোবাসি। তাহলে বেশিরভাগ মানুষ যেটা মনে করে সেটা হলো বিড়াল একটি বোকা প্রাণী, আরামপ্রিয় প্রাণী, যে দুধ আর ইঁদুর ছাড়া আর অন্য কিছু নিয়ে মাথা ঘামায় না। বাট এ ক্যাট হ্যাজ রিয়েলি মোর ক্যারেক্টার দ্যান মোস্ট হিউম্যান বিংস অ্যান্ড গেটস এ গ্রেট ডিল মোর স্যাটিসফ্যাকশন আউট অফ লাইফ। কিন্তু বেশিরভাগ মানুষের চেয়ে বিড়াল অনেক বেশি ব্যক্তিত্ববান হয় আর জীবন থেকে অনেক বেশি সন্তুষ্টি লাভ করে। ক্যারেক্টার মিনস পার্সোনালিটি, অর্থাৎ ব্যক্তিত্ব। বিভিন্ন মানুষের বিভিন্ন ব্যক্তিত্ব বা পার্সোনালিটি থাকে, কিন্তু লেখক বলছেন যে একটা ক্যাটের মধ্যে অনেক রকম পার্সোনালিটি বা ব্যক্তিত্ব দেখা যায়, এবং সেই ক্যাটটা আমরা যতটা জীবন থেকে না সন্তুষ্টি লাভ করি বা স্যাটিসফ্যাকশন লাভ করি তার থেকে বেশি একটা বিড়াল জীবন থেকে সন্তুষ্টি লাভ করে। হি অর শি ইজ অ্যান অ্যাথলিট, অ্যান অ্যাক্রোবাট অ্যান্ড এ গ্রিম ফাইটার। অ্যাক্রোবাট মানে ওয়ান হু এন্টারটেনস থ্রু ডিফারেন্ট ফিজিক্যাল মুভমেন্টস, অর্থাৎ যে বিভিন্ন শারীরিক কৌশল দেখাতে পারে, এদেরকে বলা হয় অ্যাক্রোবাট। আর অ্যাথলিট হচ্ছে ক্রীড়াবিদ, এক্সপার্টস ইন স্পোর্ট লাইক রানিং, জাম্পিং। আর গ্রিম ফাইটার মানে হচ্ছে মারাত্মক যোদ্ধা, দুর্ধর্ষ লড়াকু। তাহলে এখানে লেখক বলছেন যে সেই বিড়ালটি পুরুষ হোক বা নারী হোক, ছেলে হোক বা মেয়ে হোক, সে কিন্তু অ্যাক্রোবাট হয়, অ্যাথলিট হয়, বিভিন্ন শারীরিক যে প্রকৌশলগুলো দেখাতে পারে এবং লড়াকু হয়, যোদ্ধা হয়। All day long the cat lopes about the house, takes things easy and allows himself to be pestered by the attentions of the people in the house. সারাদিন বিড়াল কি করে? সারাদিন বিড়াল বাড়ির মধ্যে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ায় আর বাড়ির লোকেদের মনোযোগে বিরক্ত বা বিব্রত হওয়াটা বেশ উপভোগ করে।
পেস্টার্ড মানে হচ্ছে বিরক্ত হওয়া, ডিস্টার্ব হওয়া, ঠিক আছে। ওই যে আমরা দেখি মাঝে মাঝে আমাদের চারপাশে বিড়াল ঘুরে বেড়ায়, তো আমরা কি করি, বিড়ালের উপর মাথা মানে বিড়ালের মাথায় হাত বোলাই, বিড়ালকে জড়িয়ে ধরি। এই জিনিসগুলো কিন্তু বিড়ালের কাছে প্রচণ্ড বিরক্তিকর, কিন্তু তবুও সেই বিড়ালটি এই সমস্ত বিরক্তগুলো সহ্য করে নেয় কিছু খাবার পাবার আশায়। আর এই যে লোভস কথাটা, দ্য ক্যাট লোভস অ্যাবাউট দ্য হাউস মানে হচ্ছে কাজ না করে সময় কাটানো, এদিক ওদিক উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ায়। To pass the time away, he sometimes watches a mouse hole for an hour or two, just to keep himself from dying of boredom. অর্থাৎ সময় কাটানোর জন্য 1 থেকে 2 ঘন্টা ধরে সে ইঁদুরের গর্তের দিকে তাকিয়ে থাকে, এক দৃষ্টিতে নজর দিয়ে বসে থাকে। কেন করে? কারণ বোরডম বা একঘেয়েমি থেকে, মরে যাওয়া থেকে নিজেকে বাঁচাতে। অর্থাৎ এতটাই যে বিরক্ত হয়ে যায়, সারা দিন কোনো কাজ নেই, প্রচণ্ড বোরডম মানে একঘেয়েমি চলে আসে, তো সেটার জন্য যাতে সময় কাটানো যায় সেজন্য মাউস হোল অর্থাৎ ইঁদুরের যে গর্ত তার সামনে গিয়ে 2 ঘন্টা বা তারও বেশি সময় ধরে, 1-2 ঘন্টা ধরে শুধু ওখানে এক দৃষ্টিতে তাকিয়েই থাকে সময়টা কাটানোর জন্য এবং সেই একঘেয়েমিটা কাটানোর জন্য, তা না হলে সে হয়তো মারাই যাবে। People get this idea that this sort of thing is all that holds life for a cat. লোকেদের ধারণা যে এই ধরনের জিনিসেই বিড়ালের জীবন তৈরি হয়, অর্থাৎ এই সমস্ত জিনিসগুলোই একটা বিড়াল করতে পারে। বাট ওয়াচ হিম অ্যাজ দ্য শেডস অফ ইভিনিং ফল, কিন্তু সন্ধ্যার ছায়া যখন নেমে আসে তখন ওকে ভালো করে লক্ষ্য করো। ইউ ক্যান সি দ্য ক্যাট অ্যাজ হি রিয়েলি ইজ, তাহলেই বুঝতে পারবে, যে দেখতে পাবে যে একটা বিড়াল আসলে কী। তাহলে এখানে লেখক বলছেন যে আমরা যখন দিনের বেলায় কোনো বিড়ালকে দেখি তখন আমরা ভাবি সেই বিড়ালটা শান্ত, নিরীহ, বেচারা এবং সারাদিন কোনো কাজ নেই, ইঁদুরের গর্তের সামনে বসেই আছে, এক দৃষ্টিতে তাকিয়ে আছে, হ্যাঁ, এদিক এদিক ঘুরে বেড়াচ্ছে উদ্দেশ্যহীনভাবে। কিন্তু আমরা যদি এই সন্ধ্যাবেলায় ভালো করে যদি লক্ষ্য করি একটা বিড়ালকে, তাহলে তার আসল রূপ বা চেহারাটা আমরা দেখতে পাবো। এবার হচ্ছে ইউনিট 2। When the family sits down to tea, the cat puts in an appearance to get his share. যখন ফ্যামিলির লোকেরা চা খেতে বসে তখন বিড়াল নিজের খাদ্যের একটু ভাগ পাওয়ার জন্য দেখা দেয়, ওখানে উপস্থিত হয়। He purrs noisily and rubs himself against the legs of the family members. সে কি করে? গলায় একটা ঘড়ঘড় করে আওয়াজ করে, মানে এটা কিন্তু মিউ মিউ ডাক নয়। যখন বিড়াল খুব খুশি হয় বা যখন বিড়াল খুব কোনো কিছু খাবার চায়, কেউ যদি মাথায় হাত বোলায়, তখন এই ধরনের আওয়াজটা করে ঘড়ঘড় করে। তো এটাকে বলা হয় পার, বলা হয় PURR। হি পার্স নয়েজিলি অ্যান্ড রাবস হিমসেলফ এগেনস্ট দ্য লেগস অফ দ্য ফ্যামিলি মেম্বার্স। আর কি করে? পরিবারের লোকেদের পায়ে গা ঘষে। If there is a guest at the table, the cat is particularly civil to him because the guest is likely to have the best of what is offered. যদি টেবিলে কোনো গেস্ট আসে, তাদের বাড়িতে হয়তো কোনো অতিথি এসেছে, তাহলে বিড়াল বিশেষ করে সেই অতিথিটির প্রতি খুব ভদ্র আচরণ করে। কারণ যা পরিবেশন করা হবে, যে সমস্ত খাবার খাওয়া হবে, তার মধ্যে সবচেয়ে ভালোটা পাবে কে? তার মধ্যে সবচেয়ে ভালো পাওয়ার সম্ভাবনা রয়েছে সেই গেস্টটির, সেই অতিথিটার। তাই অতিথির কাছে বা গেস্টের কাছে গিয়ে বা ওই পায়ের তলায় গিয়ে নিজের গাটা ঘষে আর ওই ঘড়ঘড় করে মুখে মানে আওয়াজ করে। Sometimes, instead of giving him something to eat, the guest stoops down and strokes the cat and says, "Poor pussy, poor pussy." কখনো কখনো কি হয়, বিড়ালকে কিছু খেতে দেওয়ার বদলে গেস্ট বা অতিথি কী করে? নিচু হয়ে বিড়ালটার গায়ে হাত বুলিয়ে দেয় এবং বলে, পুওর পুসি, পুওর পুসি, হতভাগা বিড়াল, হতভাগা বিড়াল। তো স্টুপস ডাউন মানে কি? নিচুর দিকে, নিচু হওয়া, ঠিক আছে। গেস্টটা, অতিথিটা চেয়ারে বসে আছে, তো নিচু হয়ে ওই বিড়ালটার গায়ে হাত বুলিয়ে দিচ্ছে, ঠিক আছে।
অর্থাৎ বিড়ালটি যে এসে ওই ফ্যামিলি মেম্বার এবং গেস্টের পায়ের তলায় এসে যে নিজের গা ঘষছে, এটা কিন্তু কোনো কারণ ছাড়া কিন্তু করছে না। এর পেছনে কিন্তু তার উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য? না কোনো খাবার যদি পায় সেই উদ্দেশ্যেই কিন্তু সেটা করছে। দ্য ক্যাট সুন টায়ার্স অফ দ্যাট। He puts up his claw and quietly but firmly rakes the guest in the leg. ওই যে বিড়ালটার গায়ে হাত বুলিয়ে দিচ্ছে কোনো কিছু খেতে দেওয়ার বদলে, খেতে তো দিচ্ছে না, উল্টে আবার গায়ে হাত বুলিয়ে পুয়োর পুসি বলছে। ওই যে সেই গেস্টটা যে এসেছে বাড়িতে, এটা কিন্তু বিড়ালটার একেবারেই পছন্দ নয়। বিড়ালটি বিরক্ত হয়ে গেছে, তাই বলেছে দ্য ক্যাট সুন টায়ার্স অফ দ্যাট। বিড়াল এটাই কিন্তু খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ে। সে কি করে? থাবাটা উঁচু করে আর নিঃশব্দে কিন্তু জোরে অতিথির পায়ে আঁচড়ে দেয়। রেক্স দ্য গেস্ট। রেক্স মানে হচ্ছে আঁচড়ে দেওয়া, স্ক্র্যাচ করে দেওয়া, ঠিক আছে? আর ক্ল মানে হচ্ছে থাবা, থাবার নখ দিয়ে জোরে কি করে? অতিথির যে পায়ে আঁচড়ে দেয়। Ow, says the guest. The cat stuck his claws into me. The delighted family remarks, isn't it sweet of him? Isn't he intelligent? অর্থাৎ যখনই ওই যে মানে স্ক্র্যাচ করে দিল, মানে যখনই আঁচড়ে দিল বিড়ালটা, তখনই গেস্টটা কী করো? চিৎকার করে উঠল এবং চিৎকার করে বলল যে বিড়ালটা আমায় থাবা বসিয়ে দিয়েছে পায়ে। এদিকে মজা পেয়ে ফ্যামিলি মেম্বাররা বলছে, মানে যারা ফ্যামিলি, যারা পরিবারের লোকেরা, তারা ডিলাইটেড মানে খুব খুশি হয়েছে, মানে আনন্দ হয়ে তখন বলছে ইজেন্ট ইট সুইট অফ হিম। বলছে যে বিড়ালটা মানে কি মিষ্টি তাই না, কি কিউট তাই না, কি বুদ্ধি না ওর। হি ওয়ান্টস ইউ টু গিভ হিম সামথিং টু ইট। ও তোমায় কিছু একটা খেতে দিতে বলছে। দ্য গেস্ট ডেয়ার্স নট ডু হোয়াট হি উড লাইক টু ডু, কিক দ্য ক্যাট আউট অফ দ্য উইন্ডো। অতিথিটা যেটা ভেবেছিল সেটা কিন্তু আর করতে পারল না, যেটা তার করতে ইচ্ছা করছে সেটা করতে আর সাহস পেল না। সে চেয়েছিল যে লাথি মেরে বিড়ালটাকে জানলা দিয়ে ফেলে দেবে, কিন্তু সেটা সে করতে পারল না। সো উইথ টিয়ার্স অফ রেজ অ্যান্ড পেইন ইন হিজ আইজ হি অ্যাফেক্টস টু বি ভেরি মাচ অ্যামিউজড অ্যান্ড সর্টস আউট আ বিট অফ ফিশ ফ্রম হিজ প্লেট অ্যান্ড হ্যান্ডস ইট ডাউন। তাই চোখে রাগ আর যন্ত্রণার কান্না নিয়ে সেও ভান করল যেন ব্যাপারটায় খুব মজা পেয়েছে, আর নিজের প্লেট থেকে একটা মাছের টুকরো বেছে নিয়ে সে নিচে নামিয়ে দিল। দ্য ক্যাট জিঞ্জারলি রিসিভস ইট উইথ এ লুক ইন হিজ আইজ দ্যাট সেজ, অ্যানাদার টাইম মাই ফ্রেন্ড, ইউ ওন্ট বি সো স্লো টু আন্ডারস্ট্যান্ড। বিড়াল খুব সতর্কভাবে সেই মাছের টুকরোটা নিয়ে নিল। চোখে এমন একটা দৃষ্টি তার চোখে, ওই সেই বিড়ালটির চোখে, যেন সে চোখের মধ্যে সেটাকে চোখটা দেখেই যেন বোঝা যাচ্ছে, যেন বিড়ালটা বলছে যে পরের বার বন্ধু, পরের বার আশা করি তুমি এত দেরি করবে না ব্যাপারটা বুঝতে। অর্থাৎ আমি যে তোমার কাছ থেকে কোনো খাবার চাইছিলাম সেইটার জন্যই যে আমি এই কাজটা করেছি, সেটা তুমি যদি আগে বুঝতে তাহলে আমি তোমাকে ওই স্ক্র্যাচ করতাম না, তোমাকে আঁচড়ে দিতাম না। তোমার ওই যে পায়ে ঘুরছিলাম, আমার গা ঘষছিলাম এবং শব্দ করছিলাম ঘর ঘর করে, কারণ আমি তোমার কাছ থেকে একটা খাবার চাইছিলাম, আর সেটা না করে উল্টে কী করলে? আমার মাথার উপর হাত বুলিয়ে দিলে আর দেরি করলে, আর সেটা আমি সহ্য করতে না পারে আঁচড়ে দিলাম। তো পরের বার যখন আসবে আশা করি তুমি এত দেরি করবে না ব্যাপারটা বুঝতে। He purrs as he retires to a safe distance from the guest booth before eating his food. তারপর সে কী করলো? ঘর করতে করতে খাওয়ার আগে অতিথির যে গেস্টের যে জুতো থেকে নিরাপদ দূরত্বে সরে গেল। কারণ ও কিন্তু ইন্টেলিজেন্ট, খুব বুদ্ধিমান বিড়ালটি। সে জানে যে সে কী কাজ করেছে, আঁচড়ে দিয়েছে। এরপরে হয়তো সেই গেস্ট বা অতিথিটা সে হয়তো লাথি মেরে দেবে তাকে জুতো দিয়ে, তাই সে কী করলো? সঙ্গে সঙ্গে মাছের টুকরোটা নিল আর ঘর করতে গিয়ে নিরাপদ দূরত্বে চলে গেল, যাতে সেই গেস্টটা ওকে লাথি না মারতে পারে। অর্থাৎ এখান থেকে বোঝা গেল যে বিড়ালটা কিন্তু কতটা ইন্টেলিজেন্ট। এবার আমরা চলে আসি ইউনিট 3-তে। হোয়েন দ্য ফ্যামিলি হ্যাজ ফিনিশড টি অ্যান্ড গ্যাদার্স রাউন্ড দ্য ফায়ার, দ্য ক্যাট ক্যাজুয়ালি গোজ আউট অফ দ্য রুম। যখন পরিবারের সকলেরা চা খাওয়া শেষ হয় আর তারপরে সকলে মিলে ঘরের যেখানে আগুন বা ফায়ার প্লেসটা রয়েছে
এখানে শীতকালের দেশে আর কি, শীতপ্রধান দেশে, সেখানে কিন্তু একটা ফায়ার প্লেস থাকে, অর্থাৎ ঘর গরম রাখার জন্য এক জায়গাতে আগুন ধরিয়ে রাখা হয়, সেটাকে বলা হয় ফায়ার প্লেস। তো বাড়ির লোকেরা কি করলো, চা খাওয়া শেষ করে সেই আগুনের পাশে বা ফায়ার প্লেসের কাছে গিয়ে তারা যখন বসলো, তখন বিড়ালটা সঙ্গে সঙ্গে ঘর ছেড়ে বেরিয়ে গেল। ট্রু লাইফ নাও বিগিনস ফর হিম, এইবার হচ্ছে তার আসল জীবনটা শুরু হলো। হি সন্টার্স ডাউন হিজ ওন ব্যাকইয়ার্ড, স্প্রিংস টু দ্য টপ অফ দ্য ফেন্স, ড্রপস লাইটলি ডাউন টু দ্য আদার সাইড। সন্টার মিন্স ওয়াকস ইন এ স্লো রিল্যাক্সড ম্যানার, অর্থাৎ খুব ধীরে ধীরে আরামে হাঁটাটাকে বলা হয় হচ্ছে সন্টার, হেলতে দুলতে চলা। তাহলে কি করলো, বিড়ালটি এবারে হেলতে দুলতে তার বাড়ির পেছন দিকের খোলা জায়গাটায় গেল, আর লাফ দিয়ে ফেন্স অর্থাৎ বেড়ার উপরে উঠে পড়ল, আর হালকাভাবে অন্য পাশে মানে একদিকে উঠল আর তার বিপরীত দিকে নেমে গেল। হি ট্রটস অ্যাক্রস অ্যান্ড স্কিপস টু দ্য রুফ অফ অ্যান এমটি শেড। দুলকি চালে তারপরে কি গেল, সে গিয়ে একটা লাফ দিল। স্কিপস টু দ্য রুফ অফ অ্যান এমটি শেড, দৌড়ে গিয়ে সে একটা লাফ দিয়ে একটা খালি যে ছাউনির ছাদ ছিল, খালি ছাউনির ছাদে উঠে পড়ল। ঠিক আছে, ট্রট মিন্স হচ্ছে হেলতে দুলতে যাওয়া বা দুলকি চালে যাওয়া, রানস অ্যাট মিডিয়াম স্পেস। ঠিক আছে, হিজ মুভমেন্ট বিকামস লাইথ অ্যান্ড প্যান্থার লাইক। লাইথ মিন্স গ্রেসফুল, সাবলীলভাবে বা স্বচ্ছন্দভাবে। এখন তার চলাফেরাটা সাবলীল প্যান্থারের মতো হয়ে গেল। হি লুকস কিনলি ফ্রম সাইড টু সাইড অ্যান্ড মুভস নয়েজলেসলি, ফর হি হ্যাজ সো মেনি এনিমিজ, ডগস অ্যান্ড স্মল বয়েজ উইথ স্টোনস। তীক্ষ্ণ দৃষ্টিতে এপাশ ওপাশ দেখতে দেখতে খুব ধীরে ধীরে খুব সতর্কভাবে সে নিঃশব্দে এগিয়ে চলল, কারণ তার কিন্তু অনেক শত্রু রয়েছে। এই শত্রুরা কারা? কুকুরগুলো, ডগস, এবং স্মল বয়েজ উইথ স্টোনস অর্থাৎ পাথর হাতে বাচ্চাগুলো। অনেক সময় ছোট ছোট শিশুরা কি করে, ছোট ছোট পাথর দিয়ে বিড়ালকে ছুঁড়ে মারে। তো বিড়ালের কিন্তু এরা হচ্ছে শত্রু, ও জানে যে এদের কাছ থেকে তার ক্ষতি হতে পারে, তাই কুকুর এবং ছোট ছোট যারা বাচ্চা রয়েছে তাদের থেকে সে দূরে থাকতে চায়। সেজন্য সে সতর্কভাবে এদিক ওদিক খুব তীক্ষ্ণ দৃষ্টিতে অবজার্ভ করতে করতে সামনের দিকে এগিয়ে চলল। অন দ্য টপ অফ দ্য শেড দ্য ক্যাট আর্চেস হিজ ব্যাক and rakes his claws once or twice through the soft bark of the old roof. ছাউনিটার ওপরে কি করলো, বিড়াল পিঠটা বেঁকিয়ে নিল ঠিক ধনুকের মতো করে, পিঠটা বেঁকিয়ে উঁচু করলো, আর পুরনো ছাদের যে নরম একটা আস্তরণ ছিল, ঠিক আছে, সেই আস্তরণটার ওপর নখগুলো আঁচড়ালো। ঠিক আছে, একবার দুবার নখ আঁচড়ালো। He stretches himself a few times to see if every muscle is in full working order. সে কি করলো, তারপর শরীরের সমস্ত পেশিগুলো কাজ করার মতো অবস্থায় আছে কিনা সেটা দেখার জন্য আড়মোড়া ভাঙলো কয়েকবার, অর্থাৎ শরীরের সমস্ত মাসেলগুলো, পেশিগুলো ঠিকঠাক আছে কিনা, কাজ করার মতো অবস্থায় আছে কিনা, সেজন্য আরও কয়েকবার সে আড়মোড়া ভাঙলো। Then drooping his head nearly to his paws, he sends across a call to his kindred. Kindred means near ones বা রিলেটিভস, অর্থাৎ আত্মীয় স্বজন, প্রিয়জন। তারপরে সেই বিড়ালটি কি করলো, ড্রুপিং হিজ হেড মানে হচ্ছে মাথাটা প্রায় তার থাবার কাছে নিয়ে গিয়ে নামিয়ে নিল। নামিয়ে সে তার আত্মীয়দের বা তার প্রিয়জনদের অন্যান্য যারা বিড়াল ছিল তাদেরকে ডাক দিল। বিফোর লং দে কাম গ্লাইডিং গ্রেসফুল শ্যাডোজ, খুব শিগগির তারা এলো মসৃণভাবে, গ্রেসফুলি, উড়ে যেন এলো একেবারে, যেন ছায়ার মতো, গ্লাইডিং যেন উড়ে চলে এলো। তাহলে যখনই বিড়ালটি
তার অন্যান্য প্রিয় যারা বন্ধু ছিল সেই বন্ধু বিড়ালদেরকে ডাকলো, সঙ্গে সঙ্গে তারা মসৃণভাবে খুব গ্রেসফুলি চলে এলো ছায়ার মতো। নো লঙ্গার আর দে দ্য মিক ক্রিচার্স হু অ্যান আওয়ার এগো ওয়ার মিউইং ফর ফিশ অ্যান্ড মিল্ক। মিক মানে কি হচ্ছে নিরীহ প্রাণী, আর তারা কিন্তু সেই নিরীহ প্রাণীটি নেই। যারা 1 ঘন্টা আগেই মিউ মিউ করে দুধ আর মাছ চাইছিল, সেরকম কিন্তু আর তারা নেই। এখন তারা সেরকম বেচারা সেই শান্ত নিরীহ প্রাণী আর কিন্তু নেই, তারা এখন চেঞ্জ হয়ে গেছে। দে আর নাও গ্রিম ফাইটার্স। এখন তারা দুর্ধর্ষ যোদ্ধা, এক একজন সব লড়াকু, সব যোদ্ধা। জাস্ট থিঙ্ক হাউ মাচ মোর হি গেটস আউট অফ হিজ লাইফ দ্যান ইউ ডু আউট অফ ইয়োর্স। শুধুমাত্র একবার ভেবে দেখো, ওরা তোমার থেকে কত বেশি জীবনটাকে উপভোগ করে, জীবনের আনন্দ লাভ করে, নিজের জীবনটাকে এনজয় করে। অ্যান্ড দ্য স্পোর্টস দে হ্যাভ টু। এবং তাদের কিন্তু নিজেদেরও প্রচুর খেলাধুলো আছে, তারা নিজেরা কিন্তু অনেক খেলা করে। অ্যাজ দে গেট ওল্ডার দে গো ইন ফর স্পোর্ট টু দ্য সাবারবান ব্যাকইয়ার্ডস। যখন তারা তাদের যখন বয়স বাড়ে, তখন তারা মফস্বলের দিকে সেই বাড়িগুলোর পেছনগুলোই খেলা করতে যায়। অর্থাৎ তারা ছোটোবেলায় তো খেলা করেই, কিন্তু বয়স হলেও কিন্তু তারা চুপ করে বসে থাকে না। বয়স হয়ে গেলেও তারা সাবারবান এরিয়াতে চলে যায়, অর্থাৎ মফস্বল এলাকায় চলে যায়। সেখানে গিয়ে সবাই মিলে বাড়ির উঠোনগুলোই খেলা করতে থাকে। These backyards that are dull to us are to them hunting grounds where they have more gallant adventure than King Arthur's knights ever had. এই যে বাড়ির পেছন দিকগুলো, যেগুলো আমাদের কাছে প্রচণ্ড একঘেয়ে, আমাদের সেখানে বেশিক্ষণ থাকতে ইচ্ছা করে না, কিন্তু তাদের কাছে সেইগুলো জায়গাটা খুব প্রিয়। কারণ তাদের কাছে সেটা হচ্ছে শিকার করার জায়গা, শিকারের ক্ষেত্র। সেখানে তারা বিভিন্ন ইঁদুর যেগুলো রয়েছে গর্তে, মাটির গর্তে, সেখানে তারা সেগুলোকে শিকার করতে পারবে এবং সেগুলোকে নিয়ে কিন্তু খেলতেও পারবে। তাই তাদের কাছে সেই জায়গাটা কিন্তু খুব প্রিয়। এবং সেখানে তারা আমরা কিং আর্থার সম্পর্কে পড়েছি এর আগে। রাজা আর্থার এবং তার নাইটস যারা ছিল, বিভিন্ন সোলজার ছিল সেই সময় কিং আর্থারের, যাদেরকে নাইট বলা হতো, সেই নাইটরা কিন্তু বিভিন্ন অ্যাডভেঞ্চার করত, বিভিন্ন সাহসী বিভিন্ন অ্যাডভেঞ্চারে যেত, অভিযানে যেত। তো তাদের থেকেও, অর্থাৎ রাজা আর্থারের সেই সাহসী, সেই ব্রেভ নাইটসগুলোর অভিযানের থেকেও বিড়ালদের যে অভিযান বা সেই অ্যাডভেঞ্চারগুলো অনেক বেশি ভালো ছিল, অনেক বেশি গ্যালান্ট ছিল, বেশি সাহসী ছিল। বিড়ালদের সেই অ্যাডভেঞ্চারগুলো কিং আর্থারের নাইটসদের অ্যাডভেঞ্চারের থেকেও অনেক বেশি সাহসী ছিল, অনেক বেশি সাহসিকতাপূর্ণ ছিল। ইট ইজ অলওয়েজ স্পোকেন অ্যাজ এ রিপ্রোচ এগেনস্ট ক্যাটস দ্যাট দে আর মোর ফন্ড অফ দেয়ার হোম দ্যান অফ দ্য পিপল ইন ইট। রিপ্রোচ মানে হচ্ছে ব্লেম, বা হচ্ছে কাউকে নিন্দা করা, কাউকে একটা দোষ দেওয়া কোনো কিছু, ঠিক আছে। যে ইট ইজ অলওয়েজ স্পোকেন, এই ব্যাপারটা খুব সবাই ভাবে আর কি, এবং বিড়ালদের এগেনস্টে, বিড়ালদের বিরুদ্ধে এই কথাটা বলা হয়, নিন্দা করে বলা হয় যে বাড়ির মানুষজনদের থেকে বাড়িটাকে বেশি ভালোবাসে বিড়াল। অর্থাৎ বিড়ালের কাছে প্রিয় যে বাড়িতে সে থাকে সেই বাড়িটা, বাড়ির লোকেরা নয়, কিন্তু বাড়ির যারা লোকেরা যে থাকে তাদের কাছে শুধুমাত্র যায় ওই খাবার পাবার আশায়, তাদের কাছ থেকে খাবার পাবে সেই জন্য, কিন্তু বাড়িটাকে বেশি ভালোবাসে। এটা সাধারণত এই দোষটা চাপানো হয় বা এই নিন্দাটা করা হয় বিড়ালদের নামে। ন্যাচারালি দ্য ক্যাট ডাজন্ট লাইক টু লিভ হিজ কান্ট্রি, দ্য ল্যান্ড হোয়ার অল হিজ ফ্রেন্ডস আর অ্যান্ড হোয়ার হি নোজ এভরি ল্যান্ডমার্ক। স্বাভাবিকভাবেই বিড়াল কিন্তু তার এলাকা বা যে দেশে থাকে বা যে এলাকায় থাকে বা যে পাড়ায় থাকে, যেখানে তার সমস্ত বন্ধুবান্ধবরা রয়েছে, ফ্রেন্ডস রয়েছে, যেখানকার প্রতিটা ল্যান্ডমার্ক বা দিকচিহ্ন তার চেনা, কোথায় কি রয়েছে সেই সমস্তগুলো চেনা জায়গাগুলো, সেই জায়গা ছেড়ে সে যেতে চায় না। তাহলে একটা বিড়াল যে জায়গায় জন্মায় বা ছোটোবেলা থেকে যে জায়গায় বা যে পাড়ায় বা এলাকায় সে বড় হয়েছে,
সেই জায়গা ছেড়ে সাধারণত অন্য জায়গায় সে যেতে চায় না, কারণ যে জায়গায় ছোটোবেলা থেকে সে বড় হয়েছে সেখানে তার প্রচুর ফ্রেন্ডস রয়েছে, বন্ধুবান্ধব রয়েছে, এবং সেই জায়গাগুলো সম্পর্কে তার সমস্ত চেনা, অর্থাৎ কোথায় কোন বাড়ি রয়েছে, কোথায় কোন জিনিস রয়েছে, বিভিন্ন ল্যান্ডমার্কগুলো তার সমস্ত কিছু চেনা। তো সেই জায়গা ছেড়ে অন্য জায়গায় গেলে আবার তাকে নতুন করে চিনতে হবে, আবার তাকে নতুন করে আবার সমস্ত কিছু জানতে হবে। তো তার থেকে ভালো যে জায়গায় ছিল সেখানেই থেকে যাওয়া। Exiled in a new land, he would have to learn a new geography. নতুন জায়গায় যদি সেই যেতে হয় তাকে, এবং সেখানে যদি এক্সাইল মানে হচ্ছে প্রায় বন্দি হওয়ার মতো অবস্থা হয়, এক্সাইলড ইন এ নিউ ল্যান্ড, কারণ নতুন জায়গায় গেলে সে প্রায় নির্বাসিত হয়ে যাবে, বন্দি হওয়ার মতো অবস্থা হবে, তাকে আবার নতুন করে সেই জায়গার জিওগ্রাফি অর্থাৎ ভূগোল শিখতে হবে, কারণ আবার তাকে ঘুরে ঘুরে বেড়াতে হবে, কোন কোন জায়গায় কোন কোন বাড়ি রয়েছে, কোথায় কী কী রয়েছে, এই সমস্ত জায়গাগুলো তাকে আবার ভালো করে সেই জায়গাগুলোকে চিনতে হবে। So when the family moves, the cat, if allowed, will stay at the old house and attach himself to the new tenants. তাই যখন পরিবারের লোকেরা অন্য জায়গায় চলে যায়, সে বাড়িটা ছেড়ে দিয়ে, তখন সেই বিড়ালকে সুযোগ দিলে সে কিন্তু পুরনো বাড়িতেই থেকে যায়, আর নতুন যারা আসবে, নতুন যারা টেনান্টস অর্থাৎ যারা ভাড়াটে, তাদের সঙ্গে সে আবার যোগ দেয়, অর্থাৎ তাদের সাথে অ্যাটাচ হয়ে যায়, তাদের সাথে আবার মিলেমিশে থাকতে শুরু করে। সেই পুরনো যারা ছিল পরিবারের লোকেরা, তারা কিন্তু সেই বাড়িটা ছেড়ে চলে গেল, কিন্তু সেই বিড়ালটাকে যদি না নিয়ে যাওয়া হয়, সেই বিড়ালটা কিন্তু ওখানেই থেকে যেতে পছন্দ করবে যে জায়গায় সে ছোটোবেলা থেকে থেকেছে, এবং নতুন যারা আসবে ভাড়াটিয়া, তাদের সাথে আবার মিলেমিশে থাকতে শুরু করবে। নতুন এলাকায় যাওয়ার থেকে সে পছন্দ করবে না নতুন জায়গায় গিয়ে নিজেকে অ্যাডাপ্ট করা, সেটা প্রচণ্ড কঠিন, কারণ নতুন জায়গায় গেলে তাকে অনেক কিছু শিখতে হবে, আবার নতুন করে জানতে হবে, অনেক কষ্ট হবে তার। তাই পুরনো জায়গাতে সে থেকে যেতে চায় নতুন লোকেদের সাথে মিলেমিশে একসাথে। হি উইল গিভ দেম দ্য প্রিভিলেজ অফ বোর্ডিং হিম while he enjoys life in his own way. জীবনটা নিজের মতো করে উপভোগ করতে করতে সে তাকে আশ্রয় দেওয়ার সুবিধাটা করে দেয়। প্রিভিলেজ মানে হচ্ছে সুবিধা, অর্থাৎ বিড়ালটি যেন সুবিধা করে দিল যে সে ওই বাড়িতে থাকবে, এই সুবিধা বা প্রিভিলেজটা সেই বাড়িতে যারা নতুন এসেছে তারা পাবে। অর্থাৎ নতুন যারা ভাড়াটে এসছে তাদের কাছে এটা প্রিভিলেজ, তাদের কাছে এটা সুবিধা হলো যে সেই বিড়ালটা তাদের সাথে থাকবে, আর বিড়ালটা কী করবে, তার জীবনটা নিজের মতো করে উপভোগ করতে করতে সেইখানে সে তার জীবনটা কাটিয়ে দেবে।